আইছিলাম গ্যাস নিতে, ওই যে আমার গাড়ি, এই যে গ্যাস নেওয়া শেষ, এখন দিয়ে কফিওয়ালা আইছে। কফি কি করতেছে ভাই না, এর জন্য বললাম যে সবাই একটা করে কফি দাও। এই যে ঠিক আছে ভাই, কফি কিরকম হইব? এই তো আঙ্কেল আলহামদুলিল্লাহ ভালো হইব। যাই হোক বলতেছে কফি অনেক ভালো হইব, এই যে বানাইতেছে। তো এই যে পাগলাই নাকি খাইবো কইতাছে, আমার একটা খাওয়ান, তো ওদেরকে একটু কফি খাওয়াই। ঠিক আছে, এই যে কফির দোকান দেখেন, এই যে